नमस्कार दुपर शुरोनम स्वागत स्टुडियो मैं पपरी और प्रथम तो ब्रेकिंग न्यूज जोरहाट करोना आक्रांत है और एज लोकर मृत्यु करोना आक्रांत है तालिमुद्दीन आहमेद नाम एज लोकर मृत्यु 74 बस तालिमुद्दीन आहमेदर घर तीताबर 12 जुलई हृदर्ग आक्रांत जोरहाट मेडिकल कलेज हासपाल भर्ती स्वाब परीक्षा आहमेदर देहत धरा पड़े कोविड पजिटिव पुनः जानसो करोना आक्रांत हो एज लोकर मृत्यु जोरहाट और इतिम्य लोक हृदर्ग आक्रांत तालिबुद्दीन आहमेद तालिमुद्दीन आहमेदर मृत्यु 74 बसिया तालिबुद्दीन आहमेदर घर हल तीताबर 12 जुलई हृदरोग आक्रांत हो जोरहाट मेडिकल कलेज हासपाल भर्ती स्वाब परीक्षा आहमेदर देहत धरा पड़े कोविड पजिटिव और यह मुहूर्त खबर जो 74 बसिया तालिबुद्दीन आहमेदर मृत्यु और जोरहाट प्रथम गी लोकर जोरहाट मृत्यु जोरहाट करोना आक्रांत है और एज मृत्यु यार पूर्वते एज युवक मृत्यु और सही युवक देहत कोविडर लक्षण पा नगे कि कोविड पजिटिव आवक मृत्यु और इतना द्वितीयगी लोक जोरहाट करोना आक्रांत हो द्वितीयगी लोकर मृत्यु नाम से तालिबुद्दीन आहमेद 74 बस बयस और पूर्वरे हृदरोग आक्रांत आ 12 जुलई जोरहाट मेडिकल कलेज हासपाल भर्ती स्वाब परीक्षा आहमेदर देहत धरा पड़े कोविड पजिटिव काजिरंगात पुनर एटा परियालर बासगृह थुमाल ढेकियापतिया बाघ देवपानी पबीन नाम लोकजनर घर थुमाल बनरजा सोमवार बानर प्रकोप बनरजा आश्रय लैसी गृहस्थर घर सोमवार अगरतली बनांचल समीपर कानधुलीमारी गिरिप्रसाद शर्मार छल गड़ आश्रय लैसी एटा ढेकियापतिया बाघे आको आन एटा दृश्य आम देखाई एक मुहूर्त आन एटा परियालर बासगृह एटा ढेकियापतिया बाघ चारिसीमार भितर आसे ढेकियापतिया बाघ तो देवपानी पबीन नाम लोकजनर घर सोमाइसे बनरजा दिग विदिक हेरवाय पेलाइसे इतना बन्यप्राणी दिग विदिक हेरवाय पेलाइसे बाघे दिग विदिक हेरवाय पेलाइसे और ऊख स्थान विचारी निरापद स्थान विचारी ढापुली मिली से पानीपर उद्धार पावर बाबे निरापद स्थान विचारी एने मानुर घरते आश्रय लबलगिया आम देखाई कल दिन ढेकियापतिया बाघे एट पर घर आश्रय लैसे और आज यह मुहूर्त जी दृश्य आम देखा गई आज एने पबीन नाम एज लोकर देवपानी तहतर घर भर एने ढेकियापतिया बाघ सोमा से जीत चौपाश ढेकियापतिया बाघ तो देखने पा गई से घर चौपाशत ढेकियापतिया बाघ और एने बनरजा आश्रय लैसे आम पुनः कैसो जीत चारिफाले पानी काजिरंगा तो जीत पानी राष्ट्रीय विद्यालय 95% पानी बुर गए ठीक तैने विभिन्न प्रांत पानी पानी रही है संहारी रोग गति के समयस देखने पा गई है राइजर मजतो इतना जथेष समस्या सृष्टि थकबले ठाई नोहरा बन्यप्राणी थकबले ठाई नोहरा उपाय नोहरा दिग विदिक हेरवाय पेलैसे और तार पाते एने किस दृश्य देखने पा गई है क्या जी बन रजा एने मानुर घर बार भर चौपाश एने निरापद स्थान विचार एया देखने पा गई है एट ढेकियापतिया बाघ कल दिन तो आम आन एट ढेकियापतिया बाघ देखाई एघर लोकर घर सोमा से ढेकियापतिया बाघ काजिरंगात गड़र आक्रमण आहत एगी फटो सांबा गड़ आक्रमण आहत फटो सांबाजर नाम से भास्कर ज्योति राजखवा आहत फटो सांबागी चिकित्सालय भर्ती करह समय कहरा रेजर समीपत अघटन संघटित है 37 नं राष्ट्रीय घाईपथ विचरण कर गड़े बानर घाईपथ ऊल गड़ इफाले बान इफाले आम पुनः कैसा किसु समय पूर्वे आम दृश्य देखाई बाघे आश्रय लैसी एज लोकर घर बारी ठीक तैने आश्रय विहीन हो बन्यप्राणी गड़ गड़े जी पानी स्थान थको नारी घाईपथ ऊल्हे और तार पाते एने जी सांबा संबाद संग्रह काजिरंगा उपस्थित होगत कबा दिन धरी कारण काजिरंगार अवस्था जथेष शोचन जी बान परिस्थिति जथेष शोचन गति केप्रेक्षित सांबादकर्मी तक उपस्थित आसे तार मजते दुर्भाग्यजनक अघटन तो संघटित एट गड़े शोचालय और सी समय और कबागू सांबा तक आंधु सांबा स्थान पलाय सारे चेस्ा कर तार मजते जी प्राग आम जाना व्यक्तिगत माध्यम सांबा फटो सांबाखेत इतिम्य आक्रमण कर भरी जथेष आघात पासे जानवरा गई है जोरहाट मेडिकल कलेज हासपाल भर्ती करवा और आघात जथेष गुरुतर भी जानवरा गई है फटो सांबा भास्कर हजरीका भास्कर राजखवा फायरिंग बारटा गुली मारिछो बुली कैसे केटा फुटिले दुइटाए फुटिछे बाकी नाए फुटा नुफुटिले नाए ए तार पिछत गर्डो कि करिले केमेरामेन एजनक मारि दिछे बुली गुली तो आरो फुटा होले ब्लेक पेले रि गर्डो पलाले हय दुइटा गुली फुटिछे माने
বানৰ কবলত কলিয়াবৰৰ বৰঘুলীৰ বিস্তীৰ্ণ অঞ্চল ব্ৰহ্মপুত্ৰৰ বাঢ়নি পানীয়ে বুৰালে বৰঘুলী সহস্ৰাধিক পৰিয়ালৰ ঘৰ দুৱাৰ আশ্ৰয় বিচাৰি এতিয়া বৰ্ণাটৰ হাহাকাৰ নেৰানেপেৰা বৰষুণৰ ফলত পৰিস্থিতি অধিক অৱনতি ঘটিছে ৰাজ্যৰ বহুকেইখন জিলাত কলিয়াবৰতো লুইতৰ বাঢ়নি পানীয়ে বুৰাই পেলাইছে বৰঘুলী অঞ্চলৰ বহুকেইখন গাঁও বৰলুইতৰ বাঢ়নি পানীয়ে বুৰাই পেলাইছে দুই নম্বৰ তিনি নম্বৰ বৰঘুলীৰ প্ৰায় 80% এলেকা বানত বুৰ গৈছে সহস্ৰাধিক পৰিয়ালৰ ঘৰ বাৰী খেতি পথাৰ নষ্ট হৈছে আহুধান মৰাপাত শাক পাচলি মানুহ পশুধনে একেলগে আশ্ৰয় লৈছে মথাউৰিৰ অস্থায়ী চালিত জীৱন সম্পত্তিৰ নিৰাপত্তাৰ তাগিদাত দিহিঙে দিপাঙে হপলিয়াইছে এতিয়া বানাক্ৰান্ত ৰাইজে উল্লেখযোগ্য যে জলসম্পদ মন্ত্ৰীৰ নিজা সমষ্টিৰ বৰঘুলীৰ কৃষি বান্ধটো বিগত বৰ্ষত খহনীয়া জাহ যোৱাৰ পিছত মেৰামতি সম্পূৰ্ণ হৈ থকাৰ বাবে এইবাৰ বানৰ কবলত পৰিছে বৰঘুলী অঞ্চল বানত ডুব গৈছে হাজাৰ হাজাৰ বিঘা কৃষিভূমি খাদ্য বাসস্থানৰ অভাৱত জনতাৰ মাজত এক হাহাকাৰ পৰিস্থিতিৰ সৃষ্টি হৈছে খুবত ফাটি পৰিছে হাঁহ নচৰ অৱস্থা হৈ আছে এফালে মানুহে আশ্ৰয়স্থল বিচাৰি পোৱা নাই ক'ত থাকিব ক'ত কি কৰিব খোৱা বোৱা সমস্যা আমাৰ বৰগুলিত ধৰি লওক প্ৰায় 25,000 জনসংখ্যা আছে তাৰ ভিতৰত মেক্সিমাম ধৰি লওক 15,000 মানুহ এতিয়ালৈকে বানপানীত ককবকাই আছে এতিয়ালৈকে ৰাইজে কোনো চৰকাৰৰ ফালৰ পৰা সুবিধা পোৱা নাই মই চৰকাৰক বিহেভ অনুৰোধ জনাইছোঁ যাতে আমাক এই বৰগুলি ৰাইজক নাও বিহে যিমান ব্যৱস্থা পাৰে আজিৰ দিনটো গুৰুত্বপূৰ্ণ খবৰ গুগলে ভাৰতত বিনিয়োগ কৰিব 75,000 কোটি টকাৰ পুঁজি গুগলৰ CEO সুন্দৰ পিচাই এই ঘোষণা প্ৰধানমন্ত্ৰী মোদীৰ সৈতে আলোচনাৰ পিছত গুগলৰ এই ঘোষণা 57 বছৰৰ ভিতৰত বিনিয়োগ কৰিব এই বৃহৎ পুঁজি পুনৰ জনাইছো গুগলে ভাৰতত বিনিয়োগ কৰিব 75,000 কোটি টকাৰ পুঁজি গুগলৰ CEO সুন্দৰ পিচাইৰ এই ঘোষণা প্ৰধানমন্ত্ৰী মোদীৰ সৈতে আলোচনাৰ পিছত গুগলে এই ঘোষণা কৰিছে 57 বছৰৰ ভিতৰত বিনিয়োগ কৰিব এই বৃহৎ পুঁজি 57 বছৰৰ ভিতৰত এই বৃহৎ পুঁজি বিনিয়োগ কৰিব গুগলে ভাৰতত বিনিয়োগ কৰিব 75,000 কোটি টকাৰ এটা পুঁজি গুগলৰ CEO সুন্দৰ পিচাই এই কথা ঘোষণা কৰিছে কৰোণাৰ হটস্পট হোৱাৰ পিছতো কেন্দ্ৰীয় কাৰাগাৰত একেটা কোঠাত ৰখা হৈছে 50 জনকৈ কয়দী আৰু এই বিস্ফোৰক অভিযোগ আনিছে খুদ কয়দী কয়দীৰ এখন চিঠিয়ে এতিয়া কেন্দ্ৰীয় কাৰাগাৰত তোলপাৰ লগাইছে সোমবাৰে কভিড চিকিৎসাৰ বাবে এখন বাছেৰে লৈ যোৱাৰ সময়ত সাংবাদিকৰ সন্মুখত এই চিঠিখন পেলাই থৈ যায় কয়দীয়ে য'ত লিখা আছে কেন্দ্ৰীয় কাৰাগাৰত সংঘটিত বহু বিস্ফোৰক তথ্য কেন্দ্ৰীয় কাৰাগাৰত কয়দীসকলৰ মৃত্যুৰ মুখলৈ ঠেলি দিয়াৰ অভিযোগ উত্থাপন কৰা হৈছে এই চিঠিখনত আনহাতে গুৱাহাটী কেন্দ্ৰীয় কাৰাগাৰক দ্বিতীয়বাৰলৈ কণ্টেইনমেণ্ট জ'ন ঘোষণা কৰা হৈছে কিন্তু তাৰ পিছতে কেন্দ্ৰীয় কাৰাগাৰৰ পৰা অহা যোৱা চলি আছে যাৰ ফলত এতিয়া অতি শংকিত হৈ পৰিছে স্থানীয় ৰাইজ কেইবাটাও প্ৰসংগ ইয়াত উল্লেখ কৰা হৈছে আমি জনাইছোঁ যে প্ৰথম কথা হৈছে যে কেন্দ্ৰীয় কাৰাগাৰৰ ভিতৰত অৱস্থা কেনেকুৱা কেনেধৰণে চলি আছে য'ত কৰোণা সংক্ৰমিত হৈছে কভিড-19 পজিটিভ ওলাইছে কেন্দ্ৰীয় কাৰাগাৰৰ ভিতৰত বহুকেইজন কিন্তু এতিয়া জানিব পৰা অনুসৰি অৰ্থাৎ এখন চিঠি যিখন চিঠি আমি টিভি স্ক্ৰীণত আপোনালোকক দেখুৱাইছোঁ এই চিঠিখনত উল্লেখ কৰা হৈছে যে 50 গৰাকীকৈ লোকক একেলগে থাকিবলৈ দিয়া হৈছে কোনো ধৰণৰ দূৰত্ব নাই এখন বিচনাৰ পৰা ইখন বিচনালৈ কোনো ধৰণৰ দূৰত্ব ৰখা হোৱা নাই আনকি তাতোকৈ ডাঙৰ কথা যে পজিটিভ ৰোগী বা যিসকলৰ শৰীৰত কৰোণা নাই সকলোকে একেলগে সকলো কয়দীকে একেলগে ৰখা হৈছে গতিকে এনেধৰণৰ এক ধৰণৰ এক ঘটনা এটা পৰিৱেশ সৃষ্টি হৈছে এতিয়া কেন্দ্ৰীয় কাৰাগাৰৰ ভিতৰত আনহাতে কণ্টেইনমেণ্ট জ'নৰ প্ৰসংগ কণ্টেইনমেণ্ট জ'ন যিহেতু দ্বিতীয়বাৰলৈ ঘোষণা কৰা হৈছে গতিকে তেনে পৰিপ্ৰেক্ষিতত মানৱ কৌৰক ইতিমধ্যে মুক্তি দিয়া হোৱা নাই কিন্তু তাৰ পাছতো বহু লোক যিহেতু কয়দীৰ ভিতৰৰ পৰা আৰক্ষী ওলাই আহিছে অন্য লোক তাত সোমাই গৈছে অহা যোৱা কৰি থাকিব পাৰিছে কণ্টেইনমেণ্ট জ'নৰ ভিতৰত সেয়াই দৃশ্য আমি আপোনালোকক দেখুৱাই গৈছোঁ অৰ্থাৎ গুৱাহাটী কেন্দ্ৰীয় কাৰাগাৰত আচলতে প্ৰকৃততে কি চলি আছে সেয়া এই মুহূৰ্তলৈকে এই ধৰণৰ উদাহৰণে যথেষ্ট ভাবিবৰ বাবে আমি দেখুৱাইছোঁ এখন চিঠি আনহাতে এটা দৃশ্য কৰোণা সংক্ৰমণ হৈছে এই মুহূৰ্তত কেন্দ্ৰীয় কাৰাগাৰ যদিও আবদ্ধ এলেকা হিচাপত ঘোষণা কৰিছে তথাপিতো আপোনালোকে চাওক ভিতৰৰ পৰা এই মুহূৰ্ততো চাইকেল লৈ মানুহ বাহিৰলৈ ওলাই আহি আছে ইয়াৰ পৰা যথেষ্ট ধৰণে গণ সংক্ৰমণ হোৱাৰ আশংকা আছে আমি স্থানীয় বাসিন্দাসকলে ভয়ানকভাৱে ভয় খাই আছোঁ গণ সংক্ৰমণ হোৱাৰ হ'ব বুলি গতিকে চৰকাৰে অতি কঠোৰভাৱে যদি কণ্টেইনমেণ্ট জ'নৰ যিটো গাইডলাইন এইটো মানি নচলে তেতিয়াহ'লে আমাৰ জনসাধাৰণৰ যথেষ্ট ক্ষতি হ'ব বুলি আমি আশংকা কৰিছোঁ কাৰণ ইয়াৰ পৰা মানুহ ওলোৱা সোমোৱা হৈয়েই আছে গতিকে
যথেষ্ট ইয়াত গণসংক্রমণ হওয়ার আশঙ্কা আছে। গতিকে মই সংবাদ মাধ্যমৰ জৰিয়তে দি আপোনালোকের জৰিয়তে দি সরকারক অনুরোধ জনাও যাতে এই কনটেইনমেন্ট জোনের যে গাইডলাইন সেইটা কঠোরভাবে মানি লৈ স্থানীয় মানুষখিনিক যাতে গণসংক্রমণের পৰা রক্ষা করে। রাজ্যত করোনাত আক্রান্ত প্রথমগী চিকিৎসকর মৃত্যু। জি এম সি এইচর প্রথমগী চিকিৎসক করোনাত মৃত্যু হয়েছে। করোনাত আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে ডাক্তার জাহান ইকবাল আহমেদর। চকু বিভাগের সহকারী অধ্যাপক আছিল জাহান ইকবাল আহমেদ। আর টি পি সি আর টেস্টত চিকিৎসকগীর দেহ ধরা পড়েছে কোভিড পজিটিভ। জ্বর কাহত আক্রান্ত হয়ে আছে ডাক্তার জাহান ইকবাল আহমেদ। শ্বাস প্রশ্বাসজনিত সমস্যার অনা হয়েছে চিকিৎসালয়। চিকিৎসালয় অনার পথতে চিকিৎসকগীর মৃত্যু হয়। পুনের জানাইছো যে রাজ্যত করোনাত আক্রান্ত প্রথমগী চিকিৎসকর মৃত্যু হয়েছে। গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালের প্রথম চিকিৎসক করোনাত মৃত্যু হয়েছে। করোনাত আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে ডাক্তার জাহান ইকবাল আহমেদর। চকু বিভাগের সহকারী অধ্যাপক আছে জাহান ইকবাল আহমেদ। আর টি পি সি আর টেস্টত চিকিৎসকগীর দেহ ধরা পড়েছে কোভিড পজিটিভ। জ্বর আর কাহত আক্রান্ত হয়ে আছে ঘরতে আছে। ঘরতে চিকিৎসা লোক অবস্থাতে শ্বাস প্রশ্বাসজনিত কিছু সমস্যা উপলব্ধি করে তারপর চিকিৎসালয় অনা হয় আর চিকিৎসালয় অনার পথতে মৃত্যু হয় চিকিৎসকগীর। ঘরতে তেওঁ ট্রিটমেন্ট লৈ আছিলে, তেখেতে হস্পিটালত অহা নাছিলে। আজি যেতিয়া সিরিয়াস হল তেওঁ জিএনআরসির ছয় মাইললৈকে আহিছিলে, কিন্তু তাতে তেখেতর পরলোক প্রাপ্তি হয়। এন্টিজেন টেস্টো আমি কৰিছো, কিন্তু মরণোত্তর দেহত এন্টিজেন টেস্ট কৰি লাভ আছে নে নাই নাজানো আমি। প্রলয়ঙ্কারী বানত বিপর্যস্ত বিশ্ব ঐতিহ্যক্ষেত্র কাজিরঙা রাষ্ট্রীয় উদ্যান। কাজিরঙা ব্যাঘ্র প্রকল্পর অন্তর্গত কাজিরঙা রাষ্ট্রীয় উদ্যানের 100% এলাকা এটা প্লাবিত হয়েছে বানত। বাকি রয়েছে মাত্র ব্যাঘ্র প্রকল্প এলাকার অধীনের বাঘ যে কুকুরা কটা পাহাড় আর চতুর্থ সংযোজনের কিছু ওখ পাহাড়িয়া স্থান। বানত এটা দিশহারা হয়ে পড়েছে উদ্যানখনের বন্যপ্রাণী। পানীত সাঁতুরি প্রাণ রক্ষার চেষ্টা করেছে বানাক্রান্ত বন্যপ্রাণী। বনকর্মী উদ্ধারকারী দলের তৎপরতার উদ্ধার হয়েছে 75টাকো বনরিয়া জন্তু। অগা পিছাক অহা বছর দুটাকো বানত বর্তমানলেক মৃত্যু হয়েছে 8 শতাধিক বন্যপ্রাণী। ইয়ারে 11টায় প্রাণ হেরুয়াইছে কাজিরঙার 37নং রাষ্ট্রীয় ঘাইপথত চলা তীব্র বেগী বাহনের খুন্দাত। বন বিভাগের প্রশাসনের কঠোর নির্দেশনার পাছতো আইন অমান্য করে একাংশ চলাইছে যান বাহন। বন বিভাগে কাঞ্চনজুড়ি স্থাপন করা ক্যামেরা ধরা পড়া 650 যান বাহনের বিরুদ্ধে পরিবহন বিভাগত গোচর রুজু করেছে বন বিভাগে। আনহাতে কাজিরঙার রাষ্ট্রীয় উদ্যানের দাঁতিত কাষরিয়া গ্রামাঞ্চলতো বানে লৈছে বিভীষিকা ভয়লোক। আমি জানাই গৈছো আর যেহেতু আমি পূর্বরেপা দেখাই গৈছিলো কেনে ধরনের বন্যপ্রাণীয় নিরাপদ স্থান বিচারি ঢাপলি মেলিছে, কার্বি পাহাড়লে ঢাপলি মেলিছে আর ইতিমধ্যে মৃত্যুও হয়েছে, দুর্ঘটনাত আঘাতপ্রাপ্ত হয়েছে আর প্রলয়ঙ্কারী বানত এনে ধরনের এটা বিপর্যস্ত হয়ে পড়েছে কাজিরঙা রাষ্ট্রীয় উদ্যান। বান পরিস্থিতি ক্রমান্বয়ে জটিললৈ ধাউন গতি করেছে আর এই বানপানীর ফলত বিশেষকৈ হরিণ আর হাতি কার্বি পাহাড়লৈ ধাবমান হয়েছে আর আমার টাইম কার্ডের ব্যবস্থা করা হয়েছে। টাইম কার্ডের আমার নিয়মিয়া যে পগলদারি ব্যবস্থা আতনি কৃষ্ণ রাষ্ট্রীয় ঘাইপথ বা ভিতর আমার যে এলাকা আছে বন শিবিরের বনকর্মী সকলে হাত নাওয়ে আগর দরে নিয়ারিকর পহদারি ব্যবস্থা অব্যাহত রাখিছে হয়েছে যাতে কোনো বনরিয়া জীব জন্তু বিপদত নপরে আতনি কৃষ্ণ রাষ্ট্রীয় ঘাইপথ। বিরতি পাশে স্বাগত। দৰঙত প্ৰথমগৰাকী কোভিড ৰোগীৰ মৃত্যু। মঙলদৈৰ মৃত্যু কৰোনা আক্ৰান্ত ৰোগীৰ। মৃত্যুৰ পিছত স্বাব টেষ্টত আহিছিল কোভিড পজিটিভ। মৃত লোকজন মঙলদৈ মিলনপুৰৰ শৰৎচন্দ্ৰ চহৰীয়া। দুনী মহাবিদ্যালয়ৰ প্ৰাক্তন ভাৰপ্ৰাপ্ত অধ্যক্ষ আছিল চহৰীয়া। জ্বৰত আক্ৰান্ত হৈ আছিল শৰৎচন্দ্ৰ চহৰীয়া। ডাক্তৰ শচীন দাসে কৰিছিল লোকজনৰ চিকিৎসা। শনিবাৰে এখন ব্যক্তিগত চিকিৎসালয়লৈ গৈছিল লোকজন। স্বাস্থ্যৰ অৱনতি ঘটাত সোমবাৰে ভৰ্তি কৰাইছিল মঙলদৈ চিভিলত। মঙলদৈ চিভিলতে মৃত্যু হয় শৰৎচন্দ্ৰ চহৰীয়া। আর ইফালে শিবসাগরের 14 জনের ফলাফল আহিল নেগেটিভ। মন্ত্রী যোগেন মোহনের ফলাফল নেগেটিভ আহিছে। সাংসদ তপন গগৈর ফলাফল নেগেটিভ আহিছে। জেলা উপায়ুক্ত লক্ষী নন্দন গগৈরও নেগেটিভ। আরক্ষী অধীক্ষক অমিতাভ সিনহারও নেগেটিভ। বিজেপি নেত্রী সুরভী রাজকুড়ির নেগেটিভ আহিছে। সকল উপস্থিত আছিল অশ্বিনী চেটিয়ার অন্তিম যাত্রা। চেটিয়ার দুই ভাতৃর দেহ ধরা পড়েছে কোভিড পজিটিভ। তারপরে কিছু শঙ্কিত হয়ে পড়া দেখবলে পাওয়া গেছে। প্রত্যেকগী যেহেতু অন্তিম যাত্রা উপস্থিত থাকা প্রত্যেকগী সোয়াব টেস্ট করেছে। দুগী ভাতৃ পজিটিভ অহার পাশত আর শেহতীয় যে ফলাফল আমি ইতিমধ্যে কৈছে সোয়াব টেস্টর ফলাফল আহিছে। 14 জনের ফলাফল ইতিমধ্যে নেগেটিভ আহিছে। মন্ত্রী যোগেন মোহনের ফলাফল নেগেটিভ আহিছে। সাংসদ তপন গগৈর নেগেটিভ আহিছে।
আর আনহাতে জেলা উপায়ুক্ত লক্ষ্মীনন্দন গগৈরও নেগেটিভ আহিছে, আরক্ষী অধীক্ষক অমিতাভ সিনহারও নেগেটিভ আহিছে, বিজেপি নেত্রী পুরবী রাজকুঁড়ী নেগেটিভ, সকল উপস্থিত আছিল অশ্বিনী চেতিয়ার অন্তিম যাত্রাত। মাজুলী বানত উটি অহা হরিণ উদ্ধার করা হয়েছে। মাজুলী রাজহ চক্র বিভাগের মন্ডল বিতুপন দাসের তৎপরতার উদ্ধার হয়েছে হরিণটি। বানর কোবাল সুতত ককবকাই থাকা অবস্থাত হরিণটি প্রত্যক্ষ করেছিল বিতুপন দাসে। অবশ্যই পরবর্তী সময় হরিণটি উদ্ধার করে গতাই দিয়া হয় বন বিভাগক। আমি পুনের এবার কোথাও এই সন্দর্ভত যে মাজুলীত একটা হরিণ উদ্ধার করা হয়েছে আর বানত উটি অহা সেই হরিণটি উদ্ধার করা হয়েছে। মাজুলীর রাজহ চক্র বিভাগের মন্ডল বিতুপন দাসের তৎপরতার এই হরিণটি উদ্ধার করা হয়েছে। বানর কোবাল সুতত ককবকাই আছিল হরিণটি, প্রত্যক্ষ করেছিল বিতুপন দাসে। অবশ্যই পরবর্তী সময় হরিণটুক উদ্ধার করে গতাই দিয়া হয়েছে বন বিভাগ। আর আমি জানাম যে বিমান যাত্রা মানে বিলাসী আর ব্যয়বহুল যাত্রা, কিন্তু উড়ন্ত বিমানত যেটা ছাতি মেলিবলগা পরিস্থিতির সৃষ্টি হয় কেনে বিড়ম্বনা হব পারে, তেনে একটা ঘটনায় সংঘটিত হল রাশিয়ার রাশিয়া এয়ারলাইন্সের বিমানত। বিমানখন খাবরোভস্ক আর সোসির মাজত চলাচল করে। আকাশত উড়ি থাকা অবস্থাতে বিমানখনের যাত্রীগাত পানি পড়বলে আরম্ভ করে আর ছাতি মেলি লয় তারপরে যাত্রী সকলে। আর আমি সেই দৃশ্য পুনরবার দেখায় গেছো যে কেনে ধরনে আকাশত থাকা অবস্থা যাত্রীগাত পানি পড়ছে আর ব্যয়বহুল এক যাত্রা যেহেতু বিমান যাত্রা, কিন্তু তার মজত এনে ধরনের কিছু ঘটনা সংঘটিত হয়েছে আর এয়া রাশিয়ার দৃশ্য আমি দেখাইছো। উড়ন্ত বিমানত ছাতি মেলিলে যাত্রী। গুৱাহাটীত বিপদসীমার উপরে বই আছে ব্রহ্মপুত্র। বিপদসীমার 1.70 মিটার উপরে বই আছে ব্রহ্মপুত্র। আজি পুয়া গুৱাহাটীত ব্রহ্মপুত্রের জলপৃষ্ঠ 50.75 মিটার। ব্রহ্মপুত্রের পানিত বুর গেছে চক্রেশ্বর দেওয়ালয়ের বিষ্ণু নারায়ণ মূর্তি। ভয়ঙ্কর হারত বৃদ্ধি পাইছে ব্রহ্মপুত্রের জলরাশি। গুৱাহাটীত বিপদসীমার উপরে বইছে এটা ব্রহ্মপুত্র। বিপদসীমার 1.70 মিটার উপরে বই আছে ব্রহ্মপুত্র। আজি পুয়া গুৱাহাটীত ব্রহ্মপুত্রের জলপৃষ্ঠ 50.75 মিটার আর ব্রহ্মপুত্রের পানিত বুর গেছে চক্রেশ্বর দেওয়ালয়ের বিষ্ণু নারায়ণ মূর্তি। ভয়ঙ্কর হারত বৃদ্ধি পাইছে ব্রহ্মপুত্রের জলরাশি। আমি এই মুহূর্তে সংযুক্ত হয়েছো আমার সাংবাদিক বলেন ভট্টাচার্যের সঙ্গে। বলেনে আমাক জানাব, বলেন আপনার ওসরলে আহিছো যেহেতু গুৱাহাটীত এটা বিপদসীমার উপরে বয়ে আছে ব্রহ্মপুত্র আর ইতিমধ্যে আমি জানাইছো যে কিছু এই ক্ষেত্রে আশঙ্কার কারণ হয়ে পড়েছে। হয়, যাকালিত আজি প্রায় 26 সেন্টিমিটার উপরে বইছে ব্রহ্মপুত্রের জলস্তর, অর্থাৎ কপারিতে বিপদসীমা এই মুহূর্তে অতিক্রম করে আছে আর যার কারণে দেখব পাওয়া গেছে গুৱাহাটী মহানগরীর কেবাটাও প্রান্ত। আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছো চক্রেশ্বর দেওয়ালত আর দেখ পাওয়া গেছে যে বিষ্ণুনারায়ণের যে মূর্তি প্রায় 35 ফুট উচ্চতার থাকা সেই মূর্তি এই মুহূর্তে প্রতিটি মুহূর্ততে আসলে সুন্দরভাবে উপভোগ করবে পারে মহানগরবাসী যিকোনো প্রান্তরপা। আর তেনে এটি মূর্তি এই মুহূর্তে আমি দেখবলে চেষ্টা করুন যে পানির তলত সুন্দরভাবে বুর গেছে আর একটা সুন্দর আটক ধুনিয়া এই মূর্তির এই মনোরম দৃশ্য চাবলে বিভিন্ন লোক ইয়াত সমাগত হয়, কিন্তু এই বারিষার কোবাল পানি ব্রহ্মপুত্রের উফন্দি উঠা পানি এটা বুর পেলাইছে। আর একদরে ফাঁসি বজারত ইতিমধ্যে পানি যথেষ্ট অপরলগে উঠি, যদি এই পর্যায়ত যদি যাকালির ধরনের আজিও যদি এই ধরনের বৃদ্ধি পাইছে জলস্তর, তেনেকে হয়তো যদি আরো কিছুদিন বৃদ্ধি হয় তেতিয়াহলে হয়তো আরো অধিক এক ভয়ঙ্কর পরিবেশের দিকে আগবাড়িব। আর তেনে সময়সায় যথেষ্ট সাবধানতা লওয়ার প্রয়োজনটা আহি পড়েছে। আমি যাওয়া বছরে দেখাইছিল এই দৃশ্যাঙ্ক যে যাওয়া বছরের যথেষ্ট পানি বৃদ্ধি হয়েছিল, ব্রহ্মপুত্র উফন্দি উঠিছিল আর তেনে সময়সায় চক্রেশ্বর দেওয়ালের এই মূর্তি যথেষ্ট বুর গেছিল, কিন্তু আজি আমি প্রত্যক্ষ করা যে স্থান বা যে আমার দৃশ্য এই দৃশ্য যাবারের এই পর্যায়ত নাছিলে, অর্থাৎ জলস্তর হয়তো ইয়াতকে যথেষ্ট কম আসে, কিন্তু এইবার দেখব পাওয়া গেছে যে যাওয়া বছরের তুলনায় যথেষ্ট জলস্তর বৃদ্ধি পাইছে আর যার কারণে এই 35 ফুট উচ্চতার থাকা বিষ্ণুনারায়ণের মূর্তিও এই মুহূর্তে বুর গেছে। রাজ্যখনের বিভিন্ন প্রান্তত ইতিমধ্যে বানর বুর গেছে আর সেইসমূহ জেলাসমূহ ক্ষতিগ্রস্ত হয়েছে আর তার পিছনে বিশেষভাবে দেখবলে পাওয়া গেছে গুৱাহাটী মহানগরীতে এক সেই ক্ষেত্রে আমি যদি চাও উজনিটো একটা পরিবেশে দেখবলে পাওয়া গেছে, নামনিটো একটা পরিবেশে দেখবলে পাওয়া গেছে, কিন্তু এই তো যে দৃশ্য আপনি এই মুহূর্তে আমাকে দেখাইছে বলেন আপনি এটা কথা ঠিক কৈছে যে যাবারতকে যে বিপদসীমার উপরে বইছে সেয়া সঁচাকই, কারণ যাবার আমি যদি আমি যাবারও দেখাইছিলো একটা মূর্তি, কিন্তু যাবার কিছু অংশ যেহেতু দেখবলে পাওয়া গেছে, কিন্তু এতিয়া দেখবলে পাওয়া গেছে যে এনে ধরনের এটা বিপদসীমার উপরে বাগরিছে সেয়া প্রমাণিত হয়ে গেছে বলে। হয়, এই মুহূর্তে সম্পূর্ণরূপে মূর্তির ভাগ সম্পূর্ণরূপে
পানির তলত আছে, তার উপর যে সর্প আসে মূর্তির সেই সর্পভাগ এই মুহূর্তে দেখা পাওয়া হয়ে আছে। হয়তো হেয়া যদিও বুড় যায় তেতিয়াহলে নিশ্চিতভাবে গুয়াহাটী মহানগরী আরো অধিক ভয়ঙ্কর পরিবেশ এটা সূচনা হব, কারণ ইতিমধ্যে ফাঁসি বজারের আমি যদি মূল পথটো আমি দেখবলে পাও তেতিয়াহলে মাথন কেই সেন্টিমিটার মানহে ব্যবধানত আছে এই মুহূর্তত পথ চোয়া, আর বাকি যদি সেই সমূহ যদি বৃদ্ধি হয় জলস্তর তেতিয়াহলে হয়তো রাজপথ অতিক্রম করিব। তেনে অবস্থাত দেখিব পাওয়া গেছে যে ফাঁসি বজারের জাহাজঘাটত থাকা স্থানসমূহের ক্ষেত্রত প্রশাসনের তরফরপরা তাত বেরিকেড লগা হয়েছে, তাত ব্যবস্থা গ্রহণের কারণে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, আর সময় সময় ইতিমধ্যে এস ডি এফর লোকে চোয়া চিতা ব্যবস্থা গ্রহণ করে থাকা হয়েছে। মুঠপত কব পারি যে রাজ্যখনের বিভিন্ন ইতিমধ্যে যে ধরনের বানর সংহারী রূপ একদরে এটা গুয়াহাটী মহানগরীতে বিশেষক ব্রহ্মপুত্র জলস্তর বৃদ্ধি হওয়াক চিন্তিত হয়ে পড়েছে একাংশ। হ্যাঁ, ধন্যবাদ জানাইছো। আর এনেধরণে এটা ব্রহ্মপুত্রের জলস্তর বৃদ্ধি পাইছে, গতি এই ক্ষেত্রে দেখবলে পাওয়া গেছে। বলেনে আমাক জানাই গেছে যে কি মিটার বৃদ্ধি পাইছে সেয়া ইতিমধ্যে আমি আমার দর্শকসল জানাই গেছো। আর তাতুক ডর কথা হয়েছে চক্রেশ্বর দেওয়ালের বিষ্ণু নারায়ণ মূর্তি এটা পানির তলত, সর্বভাগ এটা মাথো ওলাই আছে, কিন্তু দেখবলে পাওয়া গেছে মূর্তিটি পানির তলত আছে। ভয়ঙ্কর হারত বৃদ্ধি পাইছে ব্রহ্মপুত্রের জলরাশি। লকডাউন বানপানীয়ে যেন ফুটপাথর একাংশ ব্যবসায়ীর জীবনলে অন্ধকার নমাই আনিছে। ফুটপাথর দোকানী বা মুচি আদির জীবন দুর্বিষহ হয়ে পড়েছে। গ্রাহকসকলে এটা করোনা ভাইরাসের ফুটপাথর ব্যবসায়ীসকলের প্রায় একো নিকিনা হয়েছে। দিনের দিনটি গ্রাহকের মুখলে চাই চাই সন্ধ্যা নিরাশ মনে খালি পকেটে ঘরে ঘুরে যাবলগা হয়েছে। তার সমান্তরালক আনের জোতা সেন্ডেল সিলাই জীবন নির্বাহ করে থাকা মুচিসকলের একে অবস্থা, কোনো গ্রাহক নাই, এসাজ খাই এসাজ লঘুণে থাকবলগা হয়েছে এনে ব্যবসায়ীসকলের পরিয়াল। সকল যেন করোনা ভাইরাসে এটা শেষ করে পেলাইছে। আর আমি আগবাইছো আমার সাংবাদিক উপাসনা গোস্বামীর এক বিশেষ প্রতিবেদন আর বাতরের বিদায় লো। নমস্কার। মই এতিয়া বর্তমান উপস্থিত আছো তিনিচুকীয়া জেলার বজারের মাজমজিয়াত। এফালে বানপানীর বাবে হাহাকারময় পরিস্থিতি, আর আনফালে চলি আছে লকডাউন। তার বাবে যিখিনি কব লাগিব যে সাধারণ হিসাবে যি নিজের কাম কাজ করে যি জীবন নির্বাহ করেছিলে সেইসকল লোকের বাবে এতিয়া মহা সংকটের সময় বলে কব লাগিব। আর মূর বর্তমান তিনিচুকীয়াত যে বজার মাজমজিয়াত আছো আর মুচির মূল এগারী আছে, আর তখেতর আমি কিছু কথা জানিব বিচারিম দাদা, আপনার কথায় কিছু কথা জানিব বিচারিম। আপনার যেহেতু লকডাউন চলিছে, এফালে বানপানী আর এফালে করোনা ভাইরাস, কেনকা যেহেতু দোকানত গ্রাহকও ইমান দেখা নাই, অকমান তার বিষয়ে জানাবো আমার। মোর লগত একদম কাম নাই মালিক, একদম মানে ধরক যে দিনত মানে ধরক 50 টাকা 60 টাকা এনেকে হয়, তার তো ঘরটো নচলে, আর কি করিম এটা নাই করি, মানে লড়া আছে ছালী আছে আর একটা বুড়ি মোর বুড়ি আছে, এসব মানে কেনকে কি করি মানে মানে কি করি মানে মাথাটো একদম বেয়া হয়ে যায়। হ্যাঁ, একদম কি করি নাই করি সরকারও একো দিয়া নাই। দোকানত গ্রাহক আহিছে না? নাই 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 মালে, দিনত একটা দুটা 20 টাকা 30 টাকা এনেকে হয়, একটা দুটা আহে 10 টাকা 5 টাকা এনেকে কাম কর। দোকানত গ্রাহক আহিছে না? নাই, বহুত কম আইছে, 10টা 15টা গ্রাহক আইছে। কেনে ধরনের এইকেদিন যেহেতু লকডাউন বা বানপানী বা করোনা ভাইরাস চলি আছে, নিজের জীবন নির্বাহ করার কারণে আপনি কেনে ধরনের কর্জা হয়ে গেল ঘর কেনে চলেছে, কেউ 5,000 আহিলে কেউ 200,000 আহিলে, হ্যাঁ ঘর কেনে চলিব, সব কর্জা লিলে ঘর চলাইছে। মই আরো কিছু যদি আগত যাবলে মই যত্ন করিম, আর আরো কিছু সাধারণ ব্যবসায়ী ইতিমধ্যে আমি দেখিবলে পাইছো তেওঁলোকৰ ওচৰত যাবলে যত্ন করিম। আপনার ব্যবসায় কেনেকুৱা চলিছে যেহেতু এফালে বানপানী এফালে করোনা ভাইরাস, এফালে আপনার কব লাগিব যে এতিয়া ধরক যে বিভীষিকাময় পরিবেশ এক সৃষ্টি হয়েছে, কি কব বিচাৰে? গ্রাহক আছে না? বহুত কম আ রহা হ্যাঁ, আমলোকা বিক্রি ভি বহুত কম চলতা হ্যাঁ, মানে যে জায়গা মে 3,000-4,000 হতা থা ও জায়গা মে 1,000-1,200 রুপিয়া, ও ভি 2 ঘন্টা টাইম মিলতা হ্যাঁ, 1.5 ঘন্টা টাইম মিলতা হ্যাঁ, 1.5 ঘন্টা মে ক্যা বিক্রি করা, বস ওই মে মিলা ঝুলা কা চল রহা। আর ক্যা সোচতে হ্যায় আগে মে ক্যা করেঙ্গে, মতলব এসে চলতা রহেগা, সরকার মে কুছ আপ লোগ ক্যা করেগা, আভি তো কোই সুঝাই নি দে রহা হ্যায় যে ক্যা করে ক্যা না করে, আভি তো কোই সমাজ মে নি আতা। তারা ব্যবসায় কেনকা চলিছে? ভাল চলা নাই রে ব্যবসায়, একদম ঠান্ডা একদম ঠান্ডা চলে আছে, কোনো বিক্রি বাটা নাই, এনেই আর ভাত পানি খাই আসো বুঝছে না, আর কোনো মানে ই না, আগর নিচিন বিক্রি বাটা না, একদম ঠান্ডা বিক্রি, আগর 2 পোন 3 পোন তামোল বিক্রি হয়ে আসলে এটা বর্তমান ধরো না 1 পোন ভি না যায়।
এওঁলোকৰ যে দুৰ্দশা কব লাগিব, কিয়নো এতিয়া বৰ্তমান যে পৰিবেশ যে সৃষ্টি হৈছে, তেওঁলোকে যেহেতু নিজৰ ব্যৱসায় কৰি যেহেতু নিজৰ জীৱন সংগ্ৰাম ইমান দিনে চলাই গৈছে, কিন্তু সেই লকডাউনৰ ফলত এতিয়া বৰ্তমান তেওঁলোকৰ অৱস্থা একেবাৰে শোচনীয় বুলি ক'ব লাগিব। সেইসকল ব্যৱসায় বৰ্তমান কি হ'ব, সেয়াই এক ডাঙৰ প্ৰশ্ন।